নমস্কার, আমি ডক্টর পি.কে মণ্ডল। আজকে যেই রোগটি নিয়ে আলোচনা করব সেটা হলো শিশুদের সর্দি। শিশুদের সর্দি এই শীতের সময় একটি কমন ডিজিজ, অর্থাৎ প্রত্যেকটা শিশুরই মধ্যেই কম বেশি সর্দি লেগেই থাকে এই শীতের সময়। তো এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনারা ভিডিওর টপিক শুনে বুঝতেই পেরেছেন যে এটা একটা খুব ইম্পর্ট্যান্ট বা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তাই আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভালো করে দেখবেন, স্কিপ করবেন না, তাহলে হয়তো গুরুত্বপূর্ণ কোনো জিনিস আপনারা এখান থেকে মিস করে যেতে পারেন। তো আমি এই শিশুদের সর্দির ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ যে ওষুধটা কথা আলোচনা করব সেটা হলো স্যাম্বুকাস স্যাম্বুকাস সিক্স। স্যাম্বুকাস সিক্স আপনারা কিভাবে ব্যবহার করবেন না, যে সমস্ত শিশুদের দেখা যাবে যে বিকেল বা সন্ধ্যের দিকে বা রাত্রিতে তাদের নাক বন্ধ রয়েছে, নাক দিয়ে জল ঝরছে, বা দুধ খেতে গেলে সেখানে হচ্ছে দুধ খেতে পারছে না, শ্বাস প্রশ্বাসের কষ্ট হচ্ছে, সেই সমস্ত শিশুদের ক্ষেত্রে এই স্যাম্বুকাস ছয় ব্যবহার করবেন। কিভাবে সেবন করবেন না, স্যামোনিকা সিক্স আপনারা 2 ফোঁটা করে সারাদিনে 3 বার জলের সাথে খাওয়াবেন। আর এটা কদিন খাবেন না, 2 দিন দেখবেন, যদি 2 দিনের মধ্যে কমে যায় তাহলে আরও 1-2 দিন খাইয়ে দেবেন। যদি মনে হয় যে না, কমছে না, তাহলে এক্ষেত্রে স্যামোনিকা 30 আপনারা ব্যবহার করবেন। অবশ্যই সেটা বয়স অনুপাতে। শিশুদের একদম যারা বাচ্চা 6 মাস, 7 মাস বা 8 মাস বা 1 বছর বয়স তাদেরকে 1 ফোঁটা দেবেন। যাদের 3 বছর, 2.5 বছর, 3 বছর তাদের ক্ষেত্রে 3 ফোঁটাও পর্যন্ত আপনারা জলের সাথে 3 বার ব্যবহার করতে পারেন। এবার দ্বিতীয় নম্বর যে ওষুধটার কথা আমি আলোচনা করব সেটা হচ্ছে নেকট্রাম কার্ভ। নেকট্রাম কার্ভ আপনারা 30 ব্যবহার করবেন। সেটা অবশ্যই কাদের ক্ষেত্রে এই নেকট্রাম কার্ভ 30 ব্যবহার করবেন, যে সমস্ত শিশুদের দেখবেন যে প্রচণ্ড হাঁচি হচ্ছে এবং হাসতে হাসতে চোখ মুখ লাল হয়ে গেছে, বা চোখ থেকে জল বেরোচ্ছে, বা নাক দিয়ে জল গড়াচ্ছে, এবং যাদের মনে হবে যে মাঝে মাঝে শ্বাসকষ্টের মতন, মানে শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হচ্ছে, তাদের ক্ষেত্রে এই নেকট্রাম কার্ভ 30 আপনারা ব্যবহার করতে পারেন। কিভাবে ব্যবহার করবেন না, একদম শিশু 7 মাস 8 মাস যাদের বয়স তাদেরকে 1 ফোঁটা করে জলের সাথে সারাদিনে 3 বার, এবং যাদের বয়স 2 বছর, 2.5 বছর বা 3 বছর হয়ে গেছে তাদের ক্ষেত্রে আপনারা 2 থেকে 3 ফোঁটা জলের সাথে সারাদিনে 3 বার সেবন করাবেন। এরপরে যে ওষুধটার কথা আমি বলবো সেটা হচ্ছে ল্যাকক্যানিনিয়াম। ল্যাকক্যানিনিয়াম এটা হচ্ছে আপনারা 30, এটাও 30 আপনারা ব্যবহার করবেন। কাদের ক্ষেত্রে এই ল্যাকক্যানিনিয়াম 30 ব্যবহার করবেন না, যে সমস্ত শিশুরা দেখবেন যে ডান দিকের নাক বন্ধ হলে বাম দিকের নাক খোলা রয়েছে, এবং বাম দিকের নাক বন্ধ হলে ডান দিকের নাক তাদের খোলা রয়েছে। এই ধরনের শিশুদের ক্ষেত্রে, বা দেখুন অনেক শ্বাস প্রশ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছে, হাঁপানির মতন টান আসছে, বা মায়ের দুধ খেতে গেলে যাদের খুব কষ্ট হচ্ছে, সেই সমস্ত শিশুদেরকে এই ল্যাকক্যানিনিয়াম 30 ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন না, যারা অত্যন্ত শিশু বা 7-8 মাস যাদের বয়স তাদেরকে 1 ফোঁটা করে সারাদিনে 3 বার, এবং যাদের বয়স হচ্ছে 2.5-3 বছর হয়ে গেছে তাদের ক্ষেত্রে আপনারা 2 ফোঁটা বা 3 ফোঁটা জলের সাথে ব্যবহার করতে পারেন। আরেকটা বিষয় হলো যে যারা ভাবছেন প্রেসক্রাইব করবেন তারা অবশ্যই প্রেসক্রাইব করে আমাদের এই মেডিসিনগুলো ব্যবহার করতে পারেন। আমাদের ভিডিও ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নম্বরে গিয়ে আপনারা ডিটেলস পাঠিয়ে সেখান থেকে প্রেসক্রাইব করে আপনারা মেডিসিন নিতে পারেন। অবশ্যই আপনারা সিল ফাইল ব্যবহার করবেন। দোকানের কোনো লুজ মেডিসিন আপনারা ব্যবহার করবেন না। জার্মানের ওষুধ হলে খুবই ভালো হয়। এছাড়াও আমাদের দেশে যে নামি নামি কোম্পানি রয়েছে, নামি দামি যে সমস্ত কোম্পানি রয়েছে তাদের সিল ফাইল আপনারা ব্যবহার করবেন। আর
শিশুদের ক্ষেত্রে শিশুদেরকে যত্ন করবেন, তাদেরকে গরম এই শীতের সময় গরম কাপড় বা গরম পোশাক পরাবেন, গরম জাতীয় খাবার খাওয়াবেন, গরম জলে স্নান করাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।